দেখো দেখো দিদির প্রতি কি রাগ, ওর টপি ভয় পুরো মানে কিরকম করছে। আরে দেখো এর রাগ দেখো, একে এইদিকে মা দিয়েছে কিন্তু খেতে। ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, মা মা কামড়ে দেবে, ওকে একটু দাও, এই তো হাতে আছে। হ্যাঁ দাও, এবার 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 টপিকে দাও। বাবা ওর মুখটা দেখো ভয় পুরো। একটু একটু ওকে, আচ্ছা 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 দাও দাও, ওকেই দাও। আরে ভয় দেখো, মা মুখটা লুকিয়ে রেখেছে কিভাবে, ওই বাবা রে টপি কি ভয় পাচ্ছে। হ্যাঁ বোনকে ভয় পাচ্ছে, বোনকে ভয়, চোখ ফোক দেখেই বোঝা যাচ্ছে ভয় পাচ্ছে।